ওয়েটিং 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 অপেক্ষা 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 কবে এই অ্যাথলনের 3000G প্রসেসরটি আমাদের মাঝে আসবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই মনের দিক থেকে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদি হাসান। ওয়েটিং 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 অপেক্ষা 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 কবে এই অ্যাথলনের 3000G প্রসেসরটি আমাদের মাঝে আসবে। কমপক্ষে আমি 100 থেকে 200 SMS-এর উত্তর করেছি যে ভাই প্রসেসরটি নেই। দুইটি প্রসেসর সম্পর্কে অনেক আগ্রহ প্রকাশ করেছেন আপনারা, একটি অ্যাথলন 200GE এবং অন্যটি অ্যাথলন 3000G। এই দুইটি প্রসেসরের প্রতি এত আগ্রহর পেছনে যে কারণটি ছিল সেটি হলো রাইজেন 2200G বা 3200G এই দুইটি প্রসেসরের প্রাইস অনেক বেড়ে গিয়েছে। সেই কারণে আমরা এটির যে অল্টারনেটিভ নিচের দিকে প্রসেসর সেটি যেন কিনতে পারি, সেই কারণে আমরা এই দুইটি প্রসেসরের জন্য ওয়েটিংয়ে ছিলাম। কেন এই প্রসেসরটির জন্য ওয়েটিংয়ে ছিলাম, এই প্রসেসরটি দিয়ে আসলে কী ধরনের কম্পিউটার বানানো যায় সে বিষয়ে আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আলোচনা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভিউয়ার্স, ভিডিওর প্রথমে বলে নিচ্ছি আজকের ভিডিওটি হবে 19K অর্থাৎ 19,000 টাকার একটি ভিডিও। এই প্যাকেজে আপনারা কি পাচ্ছেন, প্রথমত আমার হাতে যে প্রসেসরটি আছে সে প্রসেসরটি নিয়ে আমি এক্সপ্লেইন করতে চাই। হোয়াই দিস প্রসেসর, আপনাদের এত ইন্টারেস্ট কেন এই প্রসেসরটির উপর। যাই হোক, এই প্রসেসরটির মডেলটি হলো অ্যাথলন AMD অ্যাথলন 3000G। প্রসেসরটির যে বেস ফ্রিকোয়েন্সি আছে অর্থাৎ যে স্পিড প্রোভাইড করতে পারে তাহলে 3.50 GHz। এখানে 2টি কোর 4টি থ্রেড আছে, কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় এখানে ভেগা 3 গ্রাফিক্স আছে। ভেগা 3 গ্রাফিক্স কিন্তু অ্যাথলন 200GE সেখানেও আছে, কিন্তু এখানে যে ভেগা 3 গ্রাফিক্স আছে সে ভেগা 3 গ্রাফিক্সের যে ফ্রিকোয়েন্সি তা হলো 1100 অর্থাৎ 1100 মেগাহার্টজ, কিন্তু অ্যাথলন 200GEর যে ভেগা 3 যে গ্রাফিক্স সেটি ছিল মাত্র 1000 মেগাহার্টজ। কিছুটা গ্রাফিক্স বেড়েছে, এছাড়া প্রসেসরের ফ্রিকোয়েন্সিতেও যথেষ্ট উন্নতি এনেছে এই প্রসেসরটিতে। সেই কারণে কিন্তু এই প্রসেসরটিকে আমরা বলতেই পারি অ্যাথলন 200GEর চেয়ে আপডেট। এবং অ্যাথলন 200GE প্রসেসরটিতে আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু 1 বছর পেলেও এই প্রসেসরটিতে আপনারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে আসলে প্রসেসরটি শুধু প্রসেসর নয়, এমন একটি পিসি বিল্ড হতে চলেছে যেখানে নিশ্চিন্তে ব্যবহার করা যাবে 3টি বছর। কিন্তু কথা আছে, কি কথা? নিশ্চিন্তে ব্যবহার করা যাবে প্রসেসর, মাদারবোর্ড, এই দুইটিতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এখানে MSI ব্র্যান্ডের A320 মাদারবোর্ড রাখা হয়েছে। ইন্টারেস্টিং বিষয় যে এই মাদারবোর্ডে কিন্তু আপনি AMDর AM4 সকেটের সকল প্রসেসর সাপোর্ট করতে পারবেন, যেমন রাইজেন 3200G, রাইজেন 3200G বা 3200G বলেন, 3400G বলেন, 3600, যে কোনো প্রসেসরই কিন্তু এই মাদারবোর্ডে সাপোর্ট করবে। এই মাদারবোর্ডে কিন্তু 2টি র্যাম স্লট আছে যেখানে আপনারা DDR4 র্যাম ব্যবহার করতে পারবেন। তবে এই প্রসেসরে আপনাদেরকে রিকমেন্ডেড করব 2400 মেগাহার্টজ বা 2666 মেগাহার্টজের র্যাম ব্যবহার করার জন্য। ভিউয়ার্স, এই কনফিগারেশনে যেই প্রসেসর, র্যাম এবং এটির সাথে কিন্তু 4GB র্যাম রাখা হয়েছে। কারণটি আমি 8GB র্যাম রাখতে চেয়েছিলাম এই কনফিগারে। 8GB র্যাম ছাড়া কিন্তু সব কাজই কিছুটা ইনকমপ্লিট মনে হয়। গেমসগুলো খেলবেন সেখানে 8GB র্যাম কম্পালসারি, বা ভিডিও এডিটিংয়ের জন্য কাজগুলো ভালো মতো করার জন্য কিন্তু 8GB র্যাম প্রয়োজন। বাজেটটি আন্ডার 20K রাখার জন্যই কিন্তু আমাকে 4GB র্যাম রাখা হয়েছে। অনেকে আছে যাদের বাজেট 20,000 টাকার নিচে, খুবই টেনশনে আছে ডেস্কটপ কম্পিউটারের জন্য, কি প্রসেসর নিব, কি প্রসেসর দিয়ে কি ধরনের কম্পিউটার বানাবো। তাদের জন্য কিন্তু আজকের এই কনফিগারটি আই থিঙ্ক খুবই ইন্টারেস্টিং হবে এবং তারা হ্যাপি হবে এই কনফিগারটি দেখে আমার মনে হয়। র্যাম এখন 4GB নিলেও পরবর্তীতে তো 8
4GB র্যাম ইজিলি আপনি এই কনফিগারেশনে বাড়িয়ে নিতে পারবেন, বা পরবর্তীতে যদি এমন মনে করেন যে আমার কাছে 4GB র্যাম দিয়ে 1:8GB র্যাম ব্যবহার করবেন, সেটিও করতে পারবেন। সে ধরনের এক্সচেঞ্জের সুবিধা আমি আপনাদেরকে প্রোভাইড করব। ভিউয়ার্স, এখানে হার্ড ড্রাইভ রাখা হয়েছে 500GB হার্ড ড্রাইভের জায়গায় যদি 120GB SSD এবং যে 4GB র্যাম রেখেছি সে 4GB র্যামের জায়গায় যদি 8GB র্যাম হতো, বিষয়টি আরও ভালো লাগতো আমার কাছে এবং কনফিগারটি আরও বেশি স্ট্রং হতো। পাওয়ার সাপ্লাই অ্যাজ ইউজুয়াল স্ট্যান্ডার্ড মানের, ক্যাসিংটি দেখছেন পিছনে অ্যাজ ইউজুয়াল স্ট্যান্ডার্ড মানের ক্যাসিংটি রাখা হয়েছে। ভিউয়ার্স, একটি কথা বলতে চাই, ক্যাসিং, পাওয়ার সাপ্লাই, র্যাম বা হার্ড ডিস্ক সকল জায়গাতেই কিন্তু আপনাদের অপশন আছে বেশি বেশি ইনভেস্ট করার, কিন্তু বাজেট যদি হয় সম্পূর্ণই 19,000 টাকার আশেপাশে, সেক্ষেত্রে তো আপনি বাড়াতে পারবেন না। তবে কি বাড়াবেন, যদি আপনার হাতে থাকে আর 600 টাকা, তাহলে আমি বলবো যে র্যাম বাড়ানোর দরকার নেই, হার্ড ডিস্ক বাড়ানোর দরকার নেই, আপনি আর 600 টাকা হাতে থাকলে ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই কিনবেন। তাহলে আশা করা যায় কম্পিউটারটি নষ্ট হবে না বা খুব দ্রুত সময়ের মধ্যে কম্পিউটার নিয়ে দৌড়াদৌড়ি করা লাগবে না। ভিউয়ার্স, এখানে র্যামে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, হার্ড ডিস্কে 1 বছরের ওয়ারেন্টি আছে, ক্যাসিং বা পাওয়ার সাপ্লাই কোনো প্রকার ওয়ারেন্টি প্রোভাইড করা হবে না। আরেকটি কথা বলতে চাই, এই কনফিগারটি কিন্তু আছে 5 পিস, একদম 1 2 3 4 5 পিস আছে। এর আগে যেই অ্যাথলন 200GE প্রসেসর দিয়ে একটি বিল্ড দিয়েছিলাম 20,000 টাকার, সেটি ছিল সম্ভবত 8 পিস, এবং ভিডিও দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ প্রত্যেকটি কনফিগার এত দ্রুত যে স্টক আউট হবে আমি সেটি কল্পনাও করতে পারিনি, এবং সেই কারণে অফারটি কিন্তু আমি আমার ওয়েবসাইটেও দিতে সেই সময় পেরেছিলাম না, পরবর্তীতে অ্যাভেলেবল হয়েছিল, প্রসেসর দিয়েছিলাম। কিন্তু আমার মাথায় একটি বিষয় আসলো যে অ্যাথলন 200GE এবং যেটা 300G, এই দুইটি প্রসেসরের মধ্যে প্রাইসের পার্থক্য কিন্তু তেমন নেই, প্রসেসরটির প্রাইস 8,200-300 টাকা। তাহলে আমি কেন এই প্রসেসরটি নিয়ে ভিডিও করছি না, যেখানে আপনাদের এই প্রসেসরটি সম্পর্কে অনেক আগ্রহ আমি দেখেছি। আপনাদের যাদের প্রয়োজন কম্পিউটার, যে আমি কম্পিউটার ক্রয় করতে চাই বাজেট 19 থেকে 20,000 টাকার, শুধু জাস্ট পিসি, তারা আর অপেক্ষা করবেন না, এই কনফিগারটি এখনই অর্ডার করে রাখুন এবং সরাসরি তো শোরুমে আসতেই পারেন। আমাদের শোরুমের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, সুভাষ অর্কিড ICT ভবন, 7th ফ্লোর, 703 নাম্বার দোকান। লকডাউনে ঘরে বসেই কিন্তু আপনি প্রোডাক্ট পেতে পারেন, সেক্ষেত্রে অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, ডেসক্রিপশন বক্সের টোটাল কনফিগারটি আমি আবারও দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও দেখতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।